إنما يخشى الله من عباده العلماء. جرأت کا نام ہے دیوبند والے عالی مقام ہیں دیوبند والے جرأت کا نام ہے دیوبند والے عالی مقام ہیں دیوبند والے جرأت کا نام ہے دیوبند والے عالی مقام ہیں دیوبند والے عالی مقام ہیں دیوبند والے اللہ کا دین پوری دنیا میں عام کر گئے اللہ کا دین پوری دنیا میں عام کر گئے کفری طاقتوں کا پیا جو دام کر گئے کفری طاقتوں کا پیا جو دام کر گئے ان کے غلام ہیں دیوبند والے عالی مقام ہیں دیوبند والے ان کے غلام ہیں دیوبند والے عالی مقام ہیں دیوبند والے جرأت کا نام ہے دیوبند والے عالی مقام ہیں دیوبند والے اللہ کے شیر ہیں یہ بے حد دلیر ہیں یہ اللہ کے شیر ہیں یہ بے حد دلیر ہیں یہ امت کا مان ہے یہ اصحاب خیر ہیں یہ امت کا مان ہے یہ اصحاب خیر ہیں یہ سب کے امام ہیں دیوبند والے عالی مقام ہیں دیوبند والے سب کے امام ہیں دیوبند والے عالی ایک بار جورے تکبیر دی نعرہ تکبیر اور ایک بار جورے بولی نعرہ تکبیر اللہ عزیز اللہ قاسمی زندہ باد اللہ عزیز اللہ قاسمی امام اعظم ابو حنیفہ قرآن و حدیث جورے بولن زندہ باد نعرہ تکبیر علماء اہل سنت والجماعت نعرہ تکبیر اللہ عزیز اللہ قاسمی پہ جاچھی ہمارا بڑا سوبھاگیہ بان الحمدللہ تخن پجنت ہمارا جناب حضرت مولانا ناصر الدین چاندپوری صاحب مکھ تھے قرآن و حدیثر آلو کے امام کے کینو مانتے ہوئے آمدے سمو کے بھانتی موت بھانتو موت پریبیشن کرا ہوچ چھے تا سمپور کے بستری تو جانتے پرے چھی اخون راتو انیک ہوئے چھے اور آمدے کا چھے آمدے سمو کے آج کے بورن علماء اکرام در مدے آج پوشچی مانگیر مدے جنی پوبینوں بہو تو تنار بکتو بکا چکنر مدد شنبو امرا پتے کے ایکھانے تنار دعانی ہے جاوار چشتہ کرو ایوان پتے کے اپسٹیت تھا گو انہیں علپو شمائی کتھا راک بین ایوان خوبی گوٹ پونہ کتھا راک بین جادہ امرا شٹھیک راستہ پابو ایوان امادر جن نے شٹھیک پتو دیے جا بین خون امادر شمو کے بکتو بکا چین جناب حضرت مولانا عزیز الحق قاسمی شہر الحمدللہ اللہ اللہ کے لئے شکر گو بھائی بسم اللہ الرحمن الرحیم الحمدللہ رب العالمین الصلاة والسلام علی سید المرسلین وعلى آله وأصحابه أجمعين أما بعد بابارا بھائرا امرا تو بڑو ہے گے چھی اور کو دن باجو اللہ ہی جانے تائش ہم نوجوان چھلے دیگے ترگیب دیئے یہ بابا اے لائنے پر تمہیں دیگے ہاتھ لگاتے ہوگے بجے چھان تو اللہ مہربانی اما در نصیر بابو اور اما در مدرسہ مفتی ابراہیم بابو اے دو جن اللہ رحمت تو اے لائنے भालो भावे तोई रहे गया ची ऐरा ऐरा आम के जहाँ दावत दिलो आर के क्या अच्छे बाबू उधर नाम बोल लो वारा तो ज्योतिष्टो बल्ले हुजू तो एक जन मुरब्बी लोग दुआ करा जन था का द्वार कर बोले अनु बाबा एकांते के दुआ को लो अभी नहीं बोले ना एक तो सारे जमीन आशा द्वार कर तो जाक बेशी कथा वाला
একটা বাহাস হয়েছিল আলে হাদিস ভাইদের সাথে এই বীরভূম জেলা মুরারই থানা কনকপুর গ্রামে। ওইটার একটু সংক্ষিপ্ত কারগুজারিটা আপনাদেরকে বলে দোয়া করে দেব। ভাই আমি তখন মেমারি মাদ্রাসাতে আমি তখন বোখারি শরীফ পড়াচ্ছিলাম, আর সেই বছর মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব পান্ডুয়া চলে গেছেন, ফলে আমি বোখারি শরীফ প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড দুইটাই পড়াচ্ছিলাম সেই বছর। তো এইবার ওখান থেকে লোক এলো, হুজুর আমাদের গ্রামে আলে হাদিস ভাইয়েরা বলছে তোমরা অযথাই নামাজ পড়ছো, বেকার যাচ্ছে, তোমাদের নামাজ কোনো কাজেই লাগবেন, যদি আপনারা না যান তাহলে আমাদের গ্রাম বা এলাকা পুরোটাই আহলে হাদিস হয়ে যাবে। না বাবা, আমাদের তো দলিল আছে, তাহলে আমি আমরা অবশ্যই যাব বলে আমি গেলাম। আর ওই বীরভূমের যারা আরো বয়স্ক ওলামা যারা ছিলেন সব সামিল ছিলেন, ওরাই বললেন আপনি, আমি সেটা এটা হয়ে গেল ধরুন আজ 25-30 বছর আগেকার কথা, তখন তো আমি আর এত বুড়ো ছিলাম নি, এত মাজুরি হালত ছিলাম নি, ওরা বললে আপনি আমাদের মুতাকাল্লিম মুখপাত্র, আপনি ক্লান্ত হয়ে গেলে আমরা হাল ধরব। তো আল্লাহর তৌফিক ক্লান্ত সেদিন হয়নি, ঘন্টা তিনেক ওদের সাথে একাই সওয়াল জবাব চালিয়ে গেছি, বুঝলেন ভাই। এবার ওরা একবারে লেজে গবুর হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এবারে লাজবাব। তো ওরা প্রথমেই এক নম্বরে পেশ করলো, এই তো বুখারী শরীফে আছে লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। এমন বাবা এই দেখো পাশে আরবিতে লেখা আছে যে এটা মুক্তাদির ক্ষেত্রে প্রযোজ্য নয়, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলে দিয়েছেন মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাআহ, ইমামের পিছনে যে নামাজ পড়ছে ইমামের কিরাত পড়াটাই তার কিরাত পড়া বলে গণ্য, তাই ওটা মুক্তাদির ক্ষেত্রে প্রযোজ্য নয়। যে একা নামাজ পড়ছে তার ক্ষেত্রে প্রযোজ্য, আর যে ইমাম হয়ে নামাজ পড়াচ্ছে তার ক্ষেত্রে প্রযোজ্য। এটা আমি ওদিকে বোঝালাম, ওরা বললে হাদিসে যা আছে ওইটি মানি, কিন্তু পাশে কে কি ব্যাখ্যা করেছেন ওটা মানি না, এটা ওরা বলল। আমি তখন যেহেতু সে বছর আমি দুই খণ্ড একাই পড়াচ্ছি, পুরোটা আমার নখদর্পণে ছিল, দ্বিতীয় খণ্ড অমুক পৃষ্ঠা বার করো ভাই, বার করলো, আমি দেখো এখানে হাদিসে বলা হচ্ছে লায়াদ খলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর লোক বেহেস্তে যাবে না। তো ভাই চুগলখোর মানে একজনের কথা আরেকজনের কাছে পৌঁছে দিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া বা বাড়িয়ে দেওয়া, আর মুসলিম সমাজে তো অনেক আছে বাবা, তাহলে এরা বেহেস্তে যাবে না বলো? বললে না, প্রথম প্রথম বেহেস্তে যেতে পারবেনি, অনেক সাজা শাস্তি ভোগ করে তবে যাবে। এমন এটা কোথায় পেলে? ও তো হাদিসে নাই। বলে পাশে আরবিতে ব্যাখ্যা করা আছে। আমি, ও তো ব্যাখ্যা তো মানবে নি বলেছ, ব্যাখ্যা না মানলে এক কদম তো আগে বাড়তে পারবে নি গো। পরে আরো ওই রকম নমুনা আমার নজরে অনেক এলো, তার মধ্যে আর একটা নমুনা আপনাদেরকে শোনাচ্ছি। বুখারি শরীফ কিতাবুল এলেম শেষ পৃষ্ঠায় একটি হাদিস হযরত মুআযর রাদিয়াল্লাহু আনহু বয়ান করেছেন, সার মর্মটা বলছি, যে যদি কেউ মনে বিশ্বাস করে মুখে স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাহলে জাহান্নাম তার জন্য হারাম। এবার আমি ওদের বললাম, এবং এখনো বলি, এটা দিনাজপুরে আমি বলেছি ওদেরকে, ওদের সঙ্গে সওয়াল জবাব যখন হচ্ছিল, আমার ভাই পাশে ব্যাখ্যা করা আছে, যদি না মানো তাহলে কালেমা মুখে পড়লে আর মনে বিশ্বাস করলে তার জন্য জাহান্নাম হারাম, আর কেউ নামাজ পড়বে, আর কেউ রোজা রাখবে? আমি তো মুখে বলে নিয়েছি, মনেও বিশ্বাস করেছি, জাহান্নাম তো আমার জন্য হারাম হয়ে গেছে। এবার আমি মদ খেয়ে যাই না, আমি জেনা করে যাই না, জাহান্নাম তো আমার জন্য হারাম হয়ে গেছে। দেখো ওখানে পাশে হাসিয়াতে ব্যাখ্যা করা আছে যে জাহান্নামে যাওয়াটা দু রকমের হবে, একটা হলো যারা কাফের মুশরিক বেঈমান নাস্তিক তাদের জাহান্নামে যাওয়া, সেটা চিরকালের যাওয়া, আর একটা হলো ঈমান ছিল, আল্লাহ আল্লাহ রাসূলকে মানত বিশ্বাস করত কিন্তু গুনাহগারী কাজ বেশি করে ফেলেছে, তারা জাহান্নামে যাবে কিছুদিনের জন্য। তো এখানে যে বলা হচ্ছে যে কালেমা মাননেওয়ালা পড়নেওয়ালা তার জন্য জাহান্নাম হারাম, তার মানে চিরকালের জাহান্নামটা হারাম। এই দেখো পাশে ব্যাখ্যা করা আছে, আর এটা যদি না মানো ভাই তাহলে তো আর নামাজও পড়বে নি, রোজাও রাখবে নি, এসব ব্যাপার। এটা ওদেরকে বললাম। তারপর আমি, ওরা বলল, বললে ওই যে পাশে আরবিতে ব্যাখ্যাটা লিখেছেন ও তো হানাফি আলেমরা লিখেছেন, ওটা আমরা কেন মানব?
আহলে হাদিস আলেমরা ব্যাখ্যা লিখেছেন ওই রকম বুখারী শরীফ পেশ করো, কোথা পাবে তো নাই। তখন আমি বললাম তোমরা বলো বুখারী শরীফের খেদমত আমরাই সবচেয়ে বেশি করেছি, তাহলে দেখো বুখারী শরীফের ব্যাখ্যাওয়ালা আরবি হাসিয়াওয়ালা আলে হাদিস ভাইদের লেখা বুখারী শরীফ একটাও বাজারে নাই, পেশ করতে পারছো না। দেখো ও যা কিছু বুখারী শরীফের খেদমত করেছেন হানাফিরাই করেছেন ভাই। এরপর আমি ওদের বললাম, বলি হ্যাঁ গো ভাই বুখারী শরীফ, আমি বললাম ওই ওই হাদিস ওই প্রসঙ্গেই বললাম মুসলিম শরীফ তাশাহুদ অধ্যায় একটি হাদিস আছে, ইন্নামা জুইলাল ইমামুল ইউতাম্মা বিহি, ইমামকে ইমাম বানানো হয়েছে অনুসরণ করার জন্য। ফাইজা কাব্বারা ফাকাব্বিরু, যখন আল্লাহ আকবার বলবে তোমরাও বলো, ওয়াইজা রাকা ফারকাউ। কিন্তু ওই হাদিসে একজন রাবি নকল করছেন ওয়াইজা কারাআ ফানসিতু, যখন ইমাম কেরাত পড়বে তোমরা চুপচাপ থাকো। এটা মুসলিম শরীফও তো সহি হাদিসের কিতাব, তাহলে এইটা কেন মানুনি? বলেন না আমরা এখানে মুসলিম শরীফ মানিনি বুখারী শরীফ মানি। বেশ আচ্ছা ভাই বুখারী শরীফ সব জায়গায় মানবে তো? বলে হ্যাঁ। আমরা তাহলে দ্বিতীয় খণ্ড বুখারী শরীফ কিতাবুত তালাক বের করো, তার দ্বিতীয় পৃষ্ঠায় দেখো ইমাম বুখারী বলছেন যে তিন তালাক দেবে সেই এক মজলিসে হোক আর একাধিক মজলিসে হোক তার তিন তালাকই পড়ে যাবে। বলে না এটা ওখানে বুখারী মানিনি, এটা মুসলিম শরীফ মানি। বুঝলেন? এমন তার মানে তোমরা বুখারিও মানোনি মুসলিমও মানোনি, যেটা তোমাদের মতলব মতন হয় সেইটাই মানো। বুঝলেন ভাই? আমি বললাম শোনো একটা ইমামের মতটা মেনে চলতে হবে কেন? এটা দিনাজপুর মহাশয় ওদের আমি বলেছিলাম, বলি ভাই তা না হলে সুবিধাবাদী হয়ে যাবে। যেমন তোমাদের দলে এমন অনেক লোক ভিড়ে গেছে হানাফি মজহব থেকে যে বিবিকে তিন তালাক দিয়েছিল, বললে বিবি আর পাওয়া যাবে না, বলে আমি আলে হাদিস হয়ে যাচ্ছি, তাহলে বিবি পেয়ে গেলাম, তাহলে বিবির জন্য আলে হাদিস যারা হলো তা দিয়ে যে তোমরা জায়গা দিচ্ছ এটা তোমাদের দলের কলঙ্ক। বুঝলেন ভাই? যাই হোক এইভাবে ওরা মন গড়া ওদের সব ব্যাপার, তো আল্লাহ ওদের হেদায়ত করুন। আমরা আশা করি আপনারা শুনেছেন আমরা ওই দিনাজপুর মাহাসি ওদের বলেছিলাম, ভাই তোমরা বলছো হাদিস ছাড়া নবীর বাণী ছাড়া আমরা কিছু মানিনি, তো আহলে হাদিস নামটা কোথা থেকে পেলে এটা একবার বলো দেখি না। ওরা ল্যাপটপ খুলে বললে এই তো বাইহাকি শরীফে আছে, আবু সাইদ খুদরি তার সাগরের দিকে বলছেন কাছে এসো বাবু আগামী দিনে তোমরাই তো আহলুল হাদিস। তা আমরা বললাম এক নম্বর যে এটা তো নবীজির বাণী নয়, এটা তো আবু সাইদ খুদরির বাণী, তো ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত তারাবিতে আবার নতুন করে চালু করলেন, তোমরা বলছো ওটা ওমরের বেদাত, আমরা কেন মানবো? নউযুবিল্লাহি মিন যালিক। ওমর রাদিয়াল্লাহু আনহু বেদাতই ছিলেন আর তোমরা খুব সুন্নতপন্থী হয়ে গেছো না, এ মায়ের চাইতে মাটির দরদ বেশি মানে ভণ্ডামি। বুঝলেন? সেই রকম হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু অবস্থার পরিপ্রেক্ষিতে জুমার দিন আজান চালু করলেন, যে বাবা মানুষ সবাই খুতবার আগের আজানের মধ্যে এসে পৌঁছতে পারবেনি, আগে একটা আজান দেওয়ার প্রয়োজন। সেটা সমস্ত সাহাবিরা মেনে নিলেন, সাহাবিদের এজমা হয়ে গেল, তোমরা বলছো না ওটা উসমান রাদিয়াল্লাহু আনহুর বেদাত, আমরা কেন মানবো? নউযুবিল্লাহি মিন যালিক। উসমান রাদিয়াল্লাহু আনহু বেদাতই ছিলেন আর তোমরা খুব সুন্নতপন্থী হয়ে গেছো, তাই তোমরা তো ওমর রাদিয়াল্লাহু আনহুর কথাটা মানোনি, উসমান রাদিয়াল্লাহু আনহুর কথাটা মানোনি, আবু সাঈদ খুদরি আহলে হাদিস বলে দিয়েছেন তার সাগরের দিকে, সেটা কেন মানছো? আর কোনো জবাব দিতে পারেনি। বুঝলেন? তাও আমাদের ওলামারা বলছেন, বলে ওখানে তো আহলুল হাদিস আছে আলিফ লাম যোগ করে, আর তোমরা যে আহলে হাদিস আলিফ লাম বাদ দিয়ে আহলে হাদিস হয়েছো কেন? তার মানে এটা ভারতীয় প্রোডাকশন, এটা আরাবিয়ান প্রোডাকশন নয়। বুঝলেন ভাই? আর উপরন্তু আমরা মাদ্রাসায় এসে বাইহাকি শরীফ খুলে মিলিয়ে দেখছি ওতে একজন একজন বর্ণনাকারী আছে আবু হারি আবু হারুন আল আব্দি, তো দেখা গেল এত কট্টর শিয়া ছিল যে সে বলতো উসমান রাদিয়াল্লাহু আনহু যখন দুনিয়া থেকে বিদায় নিলেন তখন তিনি কাফের হয়ে গেছিলেন। বলুন নউযুবিল্লাহি মিন যালিক। যেই লোক উসমান রাদিয়াল্লাহু আনহুকে কাফের বলে সে নিজেই তো কাফের, নিঃসন্দেহে কাফির। যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যাকে উপাধি দেওয়া হয়েছে জিন্নুরাইন এবং আশারাই মুবাশশারা, যে দশজনকে একসাথে বেহেশতে যাওয়ার সুসংবাদ দিয়েছেন তাদের মধ্যে তিনি একজন। প্যারি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরপর দু বেটিকে তার সঙ্গে সাজিয়ে দিয়েছেন বলেই তিনি জুন্নুরাইন উপাধি পেয়েছেন।
তাকে বলছে আবু হারুন আব্দি, বলে ও কাফের হয়ে মরেছিল, নাউযুবিল্লাহি মিন যালিক। সেই লোকের কাছ থেকে ওনারা আহলে হাদিস শব্দটা সংগ্রহ করেছেন। এটা আমাদের বাবাজি মুফতি ইব্রাহিম, ও আমার ডাইরেক্ট সাগরেদ, বুঝেছেন? আর নাসির বাবু ডাইরেক্ট সাগরেদ নয়, ওই মাঝে মাঝে জিজ্ঞেস টিজ্ঞেস করে এটার ব্যাখ্যা ট্যাখ্যা কি হবে, বলো পরোক্ষ সাগরেদ, বুঝেছেন? আর ইব্রাহিম আমার ডাইরেক্ট সাগরেদ। তো যাই হোক, ইব্রাহিম বাবু এটা লিখে দিয়েছে তার বইয়ের মধ্যে যে আহলে হাদিস শব্দটা এমন লোকের কাছ থেকে তোমরা সংগ্রহ করলে। তো ভাই, আমরা হানাফি মাযহাবের লোক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমনে পড়ে গেল, আমি সরকারি মাদ্রাসায় চাকরি করছিলাম, মাওলানা মনজুর আলম সাহেবকে তো আপনারা অনেকেই জানেন, আলিয়া মাদ্রাসায় ধর্মতত্ত্ব বিভাগের হেড অফ দি ডিপার্টমেন্ট থিওলজির হয়ে রিটায়ার করেছেন। উনি ওখানে আসার আগে ওই আপনার মগরাহাট এলাকায় কেসেলি উস্তি বরকতিয়া সিনিয়র মাদ্রাসায় উনি শিক্ষক ছিলেন। উনি চলে আসার ফলে ওই পোস্টটা খালি হলো, ওরা আমাকে মেমারি থেকে জোর করে ধরে নিয়ে গেল, বলে আপনার সরকারি সার্টিফিকেট আছে, আর আমাদের একজন নাম করা ওস্তাদ চলে গেছে, একজন নাম করা লোকই আমরা নেব, তখন কমিটির হাতে ছিল। তো ওখান থেকে আমি রিটায়ার হলাম, 14 বছর ছিলাম। তো ওইখানে একটা পাড়ার নাম হলো হরিহরপুর, তো হরিহরপুরওয়ালারা আইনুল বাড়ি সাহেবের পাড়ায় মেটিয়া ব্রুজে দর্জিগিরি কাজ করত। তখন তারা এসে ওই আহলে হাদিস মতের কাজ কারবার গুলো শুরু করলো। আমি তাদেরকে বোঝাতে গেলাম, তারা বললে আইনুল বাড়ি সাহেবের সঙ্গে বহাস করতে পারবেন? আমি বললাম ইনশাল্লাহ 100 বার পারবো, আমি তো এখানে চাকরি করছি, তোমরা যাও আইনুল বাড়ি সাহেবের কাছে দিন ধার্য করে এসে আমাকে বলো। খানেক পরে খবর নিতে গেলাম, কি গো আইনুল বাড়ি সাহেব কি বললেন? আইনুল বাড়ি সাহেব বলেছেন ওসব ঝামেলা ঝঞ্ঝাটা আমি যাব না বাবু, আমি তার মানে আমরা পারবো ইনশাল্লাহ, সে আমাদের সঙ্গে পারবে নি, তাহলে তোমরা যে হানাফি ছিলে আবার হানাফি হয়ে যাও বাবু, তার আবার হয়ে গেছে আল্লাহরই মেহরবানি। আমাদের হানাফি মাযহাব মজবুত দলিলের উপর প্রতিষ্ঠিত, অতএব আহলে হাদিস নাম করে যারা আপনাদের মনে ধোকা সঞ্চার করছে, খবরদার খবরদার, ওই সব ধোকায় পড়বেন না। আর জাকির নায়েক সাহেব টিভির মাধ্যমে যেসব প্রচার চালাচ্ছেন, তো ভাই তাই পড়া লোক, হ্যাঁ ডাক্তারি লাইনের স্পেশালিস্ট, সে কোরআন হাদিসের স্পেশালিস্ট হতে পারেনি। সেই জন্য আপনারা আমরা যে হানাফি মাযহাবের উপর কায়েম ছিলাম আছি, আলহামদুলিল্লাহ মজবুত দলিলের উপর প্রতিষ্ঠিত। আমাদের বাবাজি নাসির মিয়া হানাফি কেল্লা যে বই লিখেছেন, সেই বইয়ের মধ্যে আপনারা এই দলিলগুলো পাবেন। ওরা একটা জবাব বের করেছে হানাফি কেল্লার, কিন্তু সেই জবাবটা আমরা পড়ে দেখলাম, একবারে ফালতু কেসেমের জবাব। আমি তাই নাসির বাবুকে ওই ফিস ফ্যাস করে জিজ্ঞেস করে নিলাম, বাবু ওর জবাব লেখাটা শুরু হয়েছে তো? বললে হ্যাঁ হয়েছে, আর আমি ওকে একটু একটু সাহায্য করছি। তাই কিছুদিনের মধ্যেই হানাফি কেল্লার জবাব ওরা যেটা বের করেছে, তার জবাব ইনশাল্লাহ আপনারা কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। আল্লাহ পাক আপনাদের আমাদের সমস্ত মুসলমান ভাইদেরকে সহি জিনিস জানা মানা আমল করা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। মাদ্রাস যারা এখানকার জালসার পরিচালক, তারা বললেন যে হুজুর বেশি লম্বা করার দরকার নাই, যেহেতু খানা পেনার ব্যবস্থাও আছে। তার আমি বুঝলাম যে শ্রোতাদের খানা পেনার ইন্তেজাম আছে, আর বাকি ওলামারা ওখানে আমাদের খানা পেনা করানোর সময় বলছিলেন যে মাধ্যমিক পরীক্ষা তো কাল থেকে শুরু হবে, সেই জন্য যত তাড়াতাড়ি শেষ করা যায় ততই সরকারের দৃষ্টিতে ভালো, তাই আমাদের তো দরকারি কথা তো হয়ে গেছে, আর লম্বা করার কোনো প্রয়োজন নাই। দরুদ শরীফ পড়ুন, দোয়া করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضاه اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد وعلى آله وصحبه كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والنية والهدي
innaka ala kulli shay'in qadir ya arhamar rahimin allah boroi daya kore meherbani kore pyare nabi sallallahu alaihi wasallam er ummat kore duniyay amader pathiyechhen ei niamater qadar korar taufik dan korun amader bhul chuk beadabir karone jibone morone imaner niamat jeno hat chhadana hoye jay ei faryad amader manzur korun ya allah আমরা যে হানাফি মাযহাবের উপর কায়েম আছি ইয়া আল্লাহ আমরা নিজেদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী এবং পুরোপুরি তল্লাশ করে কোরআন হাদিসের মজবুত দলিলের উপর প্রতিষ্ঠিত বলে আমরা জেনেছি এবং মেনেছি মেহেরবানি করে এর উপর আমাদের কায়েম রাখুন এবং যে সমস্ত ভাইরা এই ভুল বুঝে অন্য দিকে চলে যাচ্ছেন মেহেরবানি করে তাদের ভুল ভাঙিয়ে দেন ইয়া আল্লাহ ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সমস্ত ওলামারা বলে গেছেন যে তিনি একজন জবরদস্ত আল্লাহওয়ালা ছিলেন চল্লিশ বছর পর্যন্ত ফজর নামাজের উজুতে ফজরের নামাজ পড়েছেন তার মতো আল্লাহওয়ালা মানুষকে ওরা বেয়াদবি করছে এবং অপমান করছে ছোট করে দেখানোর চেষ্টা করছে আল্লাহ ওদের হেদায়েত করুন সুমতি দান করুন এবং ইমাম আবু হানিফা এবং আপনার পেয়ারে নবীর থেকে আরম্ভ করে যত আপনার পেয়ারা বান্দা তাঁদের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করুন আজকের এই মজলিস কায়েম করার পিছনে এই গ্রামের এবং এলাকার ভাইরা অনেক মেহনত করেছেন অনেক খরচ করেছেন মেহরবানি করে এদের নেক নিয়তের বদলা দান করুন দয়াময় দুনিয়া আখেরাতে উত্তম থেকে উত্তম বদলা দান করুন দুনিয়া আখেরাতে জান মল ইজ্জত আবরু ব্যবসা বাণিজ্য চাষবাস হেফাজত করুন এবং বরকত দান করুন سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين يا أرحم الراحمين تالي جلسة على دي طرف تكي خانا فينا دعوت مني هاي او قراجي تو بو عرق بار بھائی سمن سب بولنٹیر بھائی را خاص قرام در আগত মেহমানদাদের খাওয়া দাওয়ার ইন্তজামের জন্য সহযোগিতা করুন যাতে সকলে সুষ্ঠুভাবে খাওয়া দাওয়া করতে পারে ভাই সকলেই বসবেন ভাই আল্লাহ শুকর কারণ অনেক ইন্তজাম করা আছে সকলেই খাওয়া দাওয়া করে যাবেন ভাই আজকে জলসা কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের কাছে ক্ষমা চাইছি এই বিষয়ে যে আজকে আপনারা এত দূর দূরান্ত থেকে এসেছেন বিভিন্ন রকমের রাস্তার কষ্ট বসদস করেছেন আবার বিভিন্ন রকমের আপনাদের ঠান্ডায় বসানোর সঠিক ইন্তজাম সব হয়নি যেমন রাখা হবে না কোরআন হাদিসের খিদমত অনুযায়ী করা হয়েছে এর জন্য আমরা আজ জলসা কমিটির পক্ষ থেকে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাইছি ক্ষমা করবেন দোয়া করবেন আসসালামু আলাইকুম